প্রাণপণে লাফিয়ে হাতটির ঢালু জায়গা পার করে শেষের দিকের খাড়া অংশের কাছে এসে আবার উল্টে নিচের দিকে পড়ে যাচ্ছিল। এখান থেকে উঠে আসা কোনোভাবেই সম্ভব না। আশা ছেড়ে দিয়ে মৃত্যুকে স্বীকার করে নাও, কষ্ট থেকে মুক্তি পাও। মৃত্যুকে সহজ করো, নিচের দিকে লাফিয়ে পড়ে মরে যাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল সার্কার ব্লগ। আজকে আমি আপনাদের সাথে একটি গল্প শেয়ার করব। গল্পটি হচ্ছে দুটি ব্যাঙের গল্প। গল্পটি আমি কেন বলবো সেটা গল্পের শেষে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই গল্পটি বলার কারণটা কি। তো আপনাদের এই কিছু শুরু করা যাক, শুনতে থাকো রাইডের সাথে সাথে। একবার একদল ব্যাঙ বনের মধ্যে দিয়ে যাচ্ছিল। এমন সময় এই ব্যাঙের দল থেকে দুইটি ব্যাঙ গভীর গর্তে পড়ে গেল। গর্তটা এতটাই গভীর ছিল যে সেটা থেকে উঠে আসা খুবই কঠিন ছিল। তবু ব্যাঙ দুইটি তাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছিল উপরে উঠে আসার জন্য। আর বাকি ব্যাঙের যে অন্য দলগুলি ছিল, ওই দুটো ব্যাঙের সাথে যে দুটো ব্যাঙ কুয়াতে পড়ে গেছে, ওই দুটো ব্যাঙের সাথে যে বাকি ব্যাঙগুলো উপরে ছিল, ওরা বলাবলি করছিল নিজেদের মধ্যে এদের এই গর্ত থেকে বের হয়ে আসার কোনো সুযোগই নাই আর। কিন্তু যে ব্যাঙ দুটি গর্তে পড়ে গেছে, ওই ব্যাঙ দুটি তাদের অদম্য চেষ্টা চালিয়ে যেতে লাগলো। তারা প্রাণপণে লাফিয়ে হাতটির ঢালু জায়গা পার করে শেষের দিকের খাড়া অংশের কাছে এসে আবার উল্টে নিচের দিকে পড়ে যাচ্ছিল। যখন উপরে থাকা বাকি ব্যাঙগুলো চিৎকার করে তাদের বলতে লাগলো, তোমরা কিছুতেই উপরে উঠতে পারবে না, এটি খুবই বড় গর্ত, এখান থেকে উঠে আসা কোনোভাবেই সম্ভব না। তাদের কথাগুলো এমন ছিল যেন তারা বলতে চাইছে শুধু শুধু কষ্ট করে লাভ নাই। এরকম আশা ছেড়ে দিয়ে মৃত্যুকে স্বীকার করে নাও, কষ্ট থেকে মুক্তি পাও। দুইটি ব্যাঙের মধ্যে একটি ব্যাঙ তাদের কথায় কান দিল, আর অপর যে ব্যাঙটি ছিল সেটি গর্তের উপরের দিকে ওঠা বাদ দিয়ে আরো গভীরের দিকে লাফিয়ে পড়ে মরে গেল, মৃত্যুকে স্বীকার করে নিল। কিন্তু দ্বিতীয় ব্যাঙটি আরো উদ্যম আকাঙ্ক্ষা নিয়ে বেঁচে থাকার লড়াইয়ে চেষ্টা চালিয়ে গেল। আর উপরের ব্যাঙগুলো আরো জোরে জোরে চিৎকার করে বলতে লাগলো, এই বৃথা কষ্ট করো না, মৃত্যুকে সহজ করো, নিচের দিকে লাফিয়ে পড়ে মরে যাও। কিন্তু ব্যাঙটি অনেক চেষ্টা করার পরে অবশেষে উপরে উঠে এলো। উপরে ওঠার পরে ব্যাঙটি যা বলল তাতে দলের সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। ব্যাঙটি বলল, উপরে থেকে তোমাদের চিৎকার করে আমাকে উৎসাহ দেওয়ার কারণেই আমি মনোবল ফিরে পেয়েছি, আর মনোবল পেয়ে উপরে উঠে আসলাম। তোমরা না থাকলে আমি হয়তো হাল ছেড়ে দিতাম। আমি কানে শুনতে পাই না, শুধু চোখে দেখেছি তোমরা গলা ফাটিয়ে আমার জন্য চিৎকার করছো, আমাকে উৎসাহ দিচ্ছ। এই উৎসাহের কারণে আমি উপরে উঠে আসতে পেরেছি। তোমরা না থাকলে আমি উপরে উঠে আসতে পারতাম না। এটা দ্বারা কি বুঝলেন? এই গল্পটির দ্বারা আপনারা কি বুঝলেন? আমি বলেছিলাম গল্পের শুরুতে, গল্পের শেষে আপনাদেরকে জানাবো গল্পটা বলার কারণ কি। গল্পটি একটি শিক্ষণীয় গল্প, এখান থেকে আমাদের সবাইকে আসলে শিক্ষা নেওয়া উচিত। দেখেন, আশেপাশের মানুষের একটু উৎসাহ মানুষকে কঠিন বিপদের সামনে এগিয়ে যেতে সহায়তা করে। এই গল্পটি বলার উদ্দেশ্য হচ্ছে এটা। এবং নেতিবাচক কথায় কান্না দিয়ে যদি নিজ লক্ষ্যে অবিচল থাকেন তাহলে সফলতা আসবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।